Assalamualaikum. Hello everybody. How are you all? I hope you all are well by the grace of Almighty Allah. It is Saiful Islam, assistant teacher of Ujanchal Ken High School and College, Bansarampur, Brownbaria. I welcome you all to our online class session. Dear students, esteemed guardians, dear viewers, today I am going to talk about connectors for the class of 9 and 10. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার পূর্ববর্তী কোনো একটি ক্লাসে আমি তোমাদেরকে কানেক্টরের প্রথম পার্টটা নিয়ে আলোচনা করেছিলাম। সেই পার্টে আমি কানেক্টরের 4টি ধরন সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি 5 নম্বর এবং 6 নম্বর ধরন সম্পর্কে টাইপ 5 এবং টাইপ 6 ধরনের কানেক্টর নিয়ে আলোচনা করব। লক্ষ্য করো শিক্ষার্থীরা, আজকে আমি যে কানেক্টরগুলো নিয়ে আলোচনা করব সেই কানেক্টরগুলো হচ্ছে such as, for instance and for example, এবং এটা হচ্ছে টাইপ 5 এবং টাইপ 6 হচ্ছে ফার্স্ট অফ অল, এট ফার্স্ট, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, ফাইনালি, লাস্ট অফ অল, এট লাস্ট, এটসেট্রা। এগুলো হচ্ছে আমাদের আজকের দুই ধরনের কানেক্টরস। লক্ষ্য করছি ক্ষেত্রে আমরা এইগুলো সম্পর্কে বুঝি ভালো করে। শূন্যস্থানের পূর্ববর্তী বাক্যের এবং পরবর্তী বাক্যের অবস্থা বুঝে আমাদেরকে এই কানেক্টরগুলো ইউজ করতে হবে। এর আগে ক্লাসে আমি বলেছিলাম, দেখো, শূন্যস্থানের পূর্ববর্তী বাক্যের কোনো ঘটনার উদাহরণ বা দৃষ্টান্ত শূন্যস্থানটির পরবর্তী বাক্যে উল্লেখ থাকলে সেক্ষেত্রে আমরা এই টাইপ 5 অর্থাৎ such as, for instance, for example এই জাতীয় কানেক্টরগুলো ব্যবহার করব। যেমন হ্যাপিনেস ভ্যারাইজ ফ্রম পারসন টু পারসন, সুখ মানুষ ভেদে ভিন্ন হয় বা পারসন ভেদে ভিন্ন হয়। such as যেমন, or for instance উদাহরণস্বরূপ, a beggar may be happy একজন ভিখারি হতে পারে সুখী উইথ অনলি 100 টাকা, 100 টাকা নিয়ে একজন ভিখারি সুখী হতে পারে। এগেইন আবার a millionaire may not be happy with 1 লাখ টাকা, আবার একজন মিলিয়নিয়ার কখনো 1 লাখ টাকা পেয়েও সুখী না হতে পারে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, পরবর্তী নিয়মে কোন ঘটনার পরিপ্রেক্ষিত একাধিক উদাহরণসমূহ এক এক করে ধারাবাহিকভাবে উপস্থাপন করতে, অর্থাৎ কোন ঘটনার একাধিক কারণ বা কোন সমস্যার একাধিক সমাধান ধারাবাহিকভাবে উল্লেখ করতে গেলে আমাদেরকে এই টাইপ 6 কানেক্টরগুলো ব্যবহার করব। ফার্স্টলি, ফার্স্ট অফ অল, এট ফার্স্ট, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, ফিফথলি, ফাইনালি, এট লাস্ট অর লাস্ট অফ অল এগুলো ব্যবহার করব। যেমন there are many ways to stop environment pollution. এনভায়রনমেন্ট পলিউশনটাকে বন্ধ করতে গেলে আমাদের অনেক উপায় আছে। ফার্স্ট অফ অল, উই মাস্ট স্টপ কাটিং ডাউন ট্রিজ। আমাদেরকে অবশ্যই গাছ কাটা বন্ধ করতে হবে। দেখো ঘটনাক্রমে প্রথম ঘটনা আসছে, এটা পরবর্তী ঘটনাক্রমে আসছে। সেকেন্ডলি, উই মাস্ট প্ল্যান্ট মোর এন্ড মোর ট্রিজ। দ্বিতীয়ত আমাদেরকে বেশি বেশি গাছ লাগাতে হবে। এবং যেহেতু এটা শেষ, সো ফাইনালি অর লাস্ট অফ অল, পাবলিক অ্যাওয়ারনেস শুড বি ক্রিয়েটেড অ্যাবাউট ইট। এটা সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি করা উচিত। সো শিক্ষার্থী লক্ষ্য করো, এটা একটা ঘটনাক্রম আসছে, ক্রমিকভাবে আসছে, ধারাবাহিকভাবে আসছে। সো এটা আমরা ধারাবাহিক এই কানেক্টরগুলো ব্যবহার করব। শিক্ষার্থীরা আজকে আমি শুধু